Good morning and welcome to Shokalman Live. Mirchi 98.3 Shei Mirchi Pashapashi live session on Facebook from my page. Ei page e to onekei connected thakeni. Pashapashi amar Instagram handle tao bole rakhi, it's MirchiMir13 ar amar profile hocche facebook.com/MirchiMir ar echhara apni amar shonge Twitter-eo connected thakte paren. My handle is Mir Unlimited. So it's capital M, then IR, then capital U, NLIMITED. And good morning and a warm welcome to each and every one of you. Aajke prothomei share kori apnar shonge kagoje important ki ki beriyeche. Aaj onek din baade ami eka live e. Generally kono na kono special guest ke niye ashi. Kodin age transgender otri ke niye je session ta hoyechilo seta khub bhalo response peyechi, and you have shared that video. Thank you so much for the terrific response. Last week, amra Rajoshi Rai Chaudhuri ke feature korechilam, who's a cyber expert, and ei je bibhinno jaygay ATM frauds hotche, skimmer boshiye, skimming machine boshiye, shetar biruddhe obviously amader rukhe danate hobe, but how to be careful, how to be cautious about that, shei bishoye important kichu tips share korlen cyber expert Rajoshi Rai Chaudhuri. Thank you so much for sharing that video as well. Aajke aro ekta special din, it's the 6th of August, ebong aaj theke 24 bochor age ei dinei ami amar radio career shuru kori. Sei golpe ashbo, sei interesting story ta ekhono jader jana nei taderke janabo. Tar age bortomaner front page ei muhurte amar samne gramer shob doctor ebar, sorry, gramer shob dakghor ebar asche core banking er aotay je kono jaygay taka tola jabe. Post office e gramanchole grahokder jonno notun digonto khulche kendro, ebar gramer grahokrao pete cholechen core banking er shubidhe. Etodin muloto shohorer post office gulite core banking chalu chilo, tar phole horek porishewa druto o nirjhonjhat pete obhosto hoye giyechen onekei. Edike deshe 1.5 lakh post office er moddhe gramanchole pray 1,29,000 dakghore sei porishewa pouchhoyni. Tar moddhe ache ei rajyer pray 10,000 post office. এবার সেগুলিও কোর ব্যাংকিং এর আওতায় আসতে চলেছে। এতে গ্রামাঞ্চলের গ্রাহকরা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে স্বল্প সঞ্চয় করার পাশাপাশি মানি অর্ডারে টাকাও পাবেন অতি দ্রুত। দেশ জুড়ে এটিএম জালিয়াতি নিয়ন্ত্রণ হচ্ছে নেপাল থেকে, এটাও রয়েছে বর্তমানে ফ্রন্ট পেজে। ভোটার তালিকায় নাম তোলা ও সংশোধন হবে অনলাইনেও, শুরু 1 সেপ্টেম্বর থেকে, চলবে 31 অক্টোবর পর্যন্ত। আজ কলকাতায় ডেপুটি নির্বাচন কমিশনার এই সময়ের ভেতরের পাতায় সম্ভাব্য নিম্নচাপে আজও ভারী বর্ষণের সম্ভাবনা। সো প্রিপেয়ার ফর হেভি রেইনস টুডে। আজকাল এ ফ্রন্ট পেজে পিভি সিন্ধুর ছবি অ্যান্ড তার সঙ্গে ক্যাপশন, বিষাদ সিন্ধু আবার ফাইনালে হার, 8 বছরে 13 বার। আর কি আছে দেখি আজকালের ভেতরের পাতায় কি রয়েছে। চতুর্মুখী মেঘে শহর থই থই এবং আজও ভারী বৃষ্টির সম্ভাবনা। সংবাদ প্রতিদিনের ফ্রন্ট পেজে সোনালী বেন্দ্রে হিয়া অ্যালং উইথ গায়ত্রী ওবেরয় এবং সুজান রোশন বা সুজান খান। এই ছবিটা তুলেছেন ঋত্বিক রোশন, এই যে দিস ইজ ইন দ্য পেপার্স টুডে, সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয় হয়েছে। সো নিউ ইয়র্কে ক্যান্সারের চিকিৎসা চলছে সোনালী বেন্দ্রের, গতকাল ছিল ফ্রেন্ডশিপ ডে, ও বিলেটেড ফ্রেন্ডশিপ ডে। সবাই বন্ধু বান্ধব যারা যারা রয়েছেন তাদেরকে ইতিমধ্যেই উইশ করে ফেলেছেন, আমার উইশ করা হয়নি আপনাকে, বিকজ কাল তো আমার শো ছিল না, কাল লাইভও থাকতে পারিনি। সো হিয়ার্স উইশিং ইউ বিলেটেড ফ্রেন্ডশিপ ডে। সোনালী বেন্দ্রের চিকিৎসা চলছে বিদেশে নিউ ইয়র্কে, এবং সোনালীর পাশে থাকতে পৌঁছে গিয়েছিলেন বন্ধু অভিনেত্রী গায়ত্রী যোশী ও সুজান খান। এখন গায়ত্রী অভিনয়, গায়ত্রী যোশীকে আমরা দেখেছিলাম স্বদেশ সিনেমায় শাহরুখ খানের বিপরীতে, আর ছবিটি তুলেছেন ঋত্বিক রোশন। রাতের শোয়ে আগুন আতঙ্ক ছড়ালো প্রিয়া সিনেমা হলে, অনেকে জানতে চাইছেন প্রিয়া সিনেমার কি অবস্থা। প্রিয়া সিনেমা হলে গতকাল রাত 10:45 থেকে 11টার মধ্যে আগুন লাগে, নাকি তারও আগে আগুন লাগে, এবং সবাইকে সেফলি বের করে আনা হয়। নো ওয়ান ওয়াজ ইনজার্ড, নো ওয়ান ওয়াজ হার্ট। দমকলের প্রায় 5টি এঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, এবং এক্সাক্ট কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, যদিও বলছে অনেকে যে একটা ফুড স্টল আছে, সেই ফুড স্টল থেকে নাকি আগুন লাগে। দ্যাটস দেয়ার ইন সংবাদ প্রতিদিন। ভেতরের পাতায় কাঠমান্ডুতে গ্রেফতার হয়েছিল দুমিত্রুদের 3 রোমেনিয়ান গুরু, নেপালে ঘাঁটি গেড়ে স্কিমিং। গত মাসেই 2 জালিয়াত
ওপেরা ওভিদু সাইমনস ও দুমিত্রু কালিন একসঙ্গে নেপাল গিয়ে বেশ কয়েকটি এটিএমএ স্কিমার বসিয়ে গ্রাহকদের তথ্য চুরি করেছে এমন সন্দেহ উড়িয়ে দিচ্ছেন না গোয়েন্দারা। তাঁদের অনুমান দিল্লিতে থাকা রোমেনিয়ান জালিয়াতরা সীমান্ত পেরিয়ে নেপালে গিয়ে ডেরা বাঁধত। আরেকটা খুব ইন্টারেস্টিং খবর বেরিয়েছে আজকে সংবাদ প্রতিদিনে, সুশ্রুতের আমল থেকেই রক্ত মক্ষণ চলছে, যা প্রায় 5000 বছরের পুরনো পদ্ধতি। রক্তচোষা জোঁকের লালায় ক্যান্সার মুক্তি। জোঁকের মুখ থেকে নিঃসৃত লালা বা সালাইভায় থাকে হিরুডিন, ক্যালিক্রিন, ক্যালিন, গিল্যান্টিনের মতন উৎসেচক, যা ব্রেস্ট, মেলানোমা, লাং, প্রোস্টেট ক্যান্সার সারাতে সাহায্য করে। তবে রোডেন্ট আলসার বা বেসিল সেল ক্যান্সার সেরে ওঠার ঘটনা প্রথম। That's also there in Shambhat Pratidin. And the Times of India, night show fire at Priya Cinema sparks panic. After ODIs, Kohli also world number one in tests. And more than 600 ATM users may be at skimming risk. I repeat, more than 600 ATM users may be at skimming risk. Techie exposes skimmer at Koshba ATM. Bank switches off machine, residents in shock, number of duped people may go up. মানে রাতারাতি বাড়ছে সংখ্যাটা। Many moods of monsoon, repair shops in demand as motorists feel the crater pain, more downpour on cards, predicts Met Department. তো আজকের মূল খবর হলো এটিএম জালিয়াতি নিয়ে জোরতাল তদন্ত চলছে, রাস্তাঘাটের হাল খুব খারাপ এই বর্ষাকালে, তার মেরামতির কাজ আমি জানি না কবে শেষ হবে, কিন্তু রাস্তার পাশে যে ছোট ছোট গ্যারাজগুলো রয়েছে, মেকশিফট গ্যারাজ, তাদের কিন্তু বেশ পয়মন্ত, মানে বেশ লক্ষ্মীলাভ হচ্ছে আর কি। গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে কোথাও কোথাও, সেখানে চটজলদি গিয়ে গাড়ি সারানো হচ্ছে, এবং সেই ক্ষেত্রে যে গাড়ি রয়েছে সেই গাড়ির অথেন্টিক যে অথরাইজড সার্ভিস সেন্টার, তাকে ফোন করে কতক্ষণে সেই সার্ভিস সেন্টারের লোক আসবে সেটা না করে লোকজন এই রাস্তার ধারের গ্যারাজগুলোতেই হেল্প নিচ্ছেন এবং তারাই এসে সারাই করে দিচ্ছেন। গুড মর্নিং অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং মি। আবারও প্রশ্ন, মিরাকেল কবে শুরু হবে? ফ্রাঙ্কলি আমার এই বিষয়ে জ্ঞান খুবই কম, বাট হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে পারবো। এই যে তাড়াতাড়ি শুরু করতে পারবো এই কথাটা আমি অনেকদিন ধরে বলে আসছি, আমি জানি খুব অধৈর্য লাগে আপনার, আমার তো অধৈর্য লাগে, আমি তো এটার সঙ্গে সরাসরি যুক্ত, সো ইভেন আই ওয়ান্ট মিরাকেল টু স্টার্ট ভেরি ফাস্ট। বাট কামিং ব্যাক টু রেডিও, এই 94 August আমার রেডিও জীবন শুরু হয়, সো আই হ্যাভ কমপ্লিটেড 24 years টুডে, অ্যান্ড 25 পা দিল সকালম্যান। তখন অবশ্য আমার সকালম্যান নাম ছিল না, আমি শুধুই মীর নামেই পরিচিত ছিলাম, এখন সবাই আমাকে সকালম্যান বলে ডাকে। সকাল থেকে প্রচুর উইশেস পাচ্ছি দুটো পেজেই, অ্যান্ড দ্যাটস বিকজ আই পোস্টেড টু ফটোগ্রাফস অন বোথ পেজেস, একটা প্রোফাইলে পোস্ট করেছি, একটা এই অফিসিয়াল পেজে পোস্ট করেছি। থ্যাংক ইউ সো মাচ ফর ইয়োর বেস্ট উইশেস। আর অনেকে জানতে চাইছেন যে রেডিওতে সেই প্রথম দিনটা কেমন ছিল, দূরদর্শন এবং আকাশবাণীর সঙ্গে যুক্ত দেবাশিস বসু, বিখ্যাত সঞ্চালক, বিখ্যাত অ্যাঙ্কার, তিনি আমায় ইন্ট্রোডিউস করে দেন আর কি। মানে তার আগে আকাশবাণীর একটা শো চলছিল FM-এ, FM কলকাতায় শুরু হয় 94-এ, ইন্ডিয়াতে শুরু হয় 93-এ, এবং সেই সময় টাইমস FM-এর সঙ্গে আমি যুক্ত ছিলাম, আর সেই টাইমস FM-কে রিপ্রেজেন্ট করে আমি আমার রেডিও জীবন শুরু করি। সো 6 August 1994 আমি তখন রিপন স্ট্রিটে থাকতাম, রিপন স্ট্রিটের বাড়ি থেকে বেরিয়ে 218 রুটের বাস ধরে আমি আকাশবাণীর স্টুডিও গিয়েছিলাম। তখন আমাদের নিজস্ব কোনো স্টুডিও ছিল না, ওখানে গিয়ে একই ফ্রিকোয়েন্সি ওই 107 MHz থেকে আমাদের প্রচার করতে হতো। সো 218 বাস, যেটা বারুইপুর থেকে বেরিয়ে বাবুঘাট পর্যন্ত যেত, সেই বাসে উঠে আমি স্টুডিও পৌঁছেছিলাম, এক ব্যাগ ভর্তি CD ক্যাসেট ছিল সেদিনকে, এবং আমায় ইন্ট্রোডিউস করে দেন অন এয়ার দেবাশিস বসু, যার সঙ্গে আজও যোগাযোগ রয়েছে। এবং তখন একটাই ফোন ছিল, সেই ফোনে লোকজন ফোন করতেন, আমি তাদের সঙ্গে আড্ডা মারতাম, তাদের পছন্দের গান শোনাতাম, এবং আজকে দেখতে দেখতে 24 বছর পার হলো, অ্যান্ড ইন 24 years আইভ রিসিভড সো মাচ অফ লাভ। আমি সবসময় এইটা বলি যে আমার মাথায় বন্দুক ঠেকে যদি কেউ বলে যে সব কিছু ছেড়ে দিতে হবে, কোনো একটা জিনিস তুমি ধরে রাখতে পারবে, কি হবে সেটা, আমি অকপটে স্বীকার করি, রেডিও ভিন্ন অন্য কিছু ভাবতে পারি না আমি। রেডিও ইজ মাই লাইফ, এবং রেডিওর সঙ্গে এত বছর ধরে যুক্ত থাকার পর আজও মনে হয় যেন এই জাস্ট একদিন আগে শুরু করেছি, নতুন একটা স্টার্ট হয়েছে। আমার মনে আছে 94-এ জুলাই মাসে
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল এবং আমার মা আমায় পাঠিয়েছিলেন ধোপার কাছ থেকে জামা কাপড় আনতে। তো সেই জামা কাপড় আনতে যাই, ইস্ত্রি করা জামা কাপড়, এবং মা বলে দিয়েছিল যে রিক্সা করে আসিস, এই বৃষ্টিতে আবার ভিজে ওই ভিজে ভিজে আসতে হবে না, রিক্সা করে আসিস, আবার জামা কাপড়গুলো ইস্ত্রি করা পরিষ্কার জামা কাপড় সেগুলো যেন অক্ষত থাকে। তো আমি ধোপার কাছ থেকে জামা কাপড় নিয়েছি, সে একটা পুরনো কাগজে সেটাকে র্যাপ করেছে, পুরনো কাগজ ওই সুতলি বাঁধা একটা কাগজ হয়, সেই পুরনো কাগজে র্যাপ করেছে। আমার মনে আছে দি ইকোনমিক টাইমস এর পুরনো এডিশন ছিল। রিক্সাতে বসেছি, হাতে টানা রিক্সা, কোলের ওপরে রেখেছি জামা কাপড়গুলো, ওই র্যাপ করা জামা কাপড়, এবং তার সঙ্গে আমি এদিকেও অ্যাকচুয়ালি খেয়াল রাখছি যে কত মিনিট বাকি আমাকে অন এয়ারও কথা বলতে হবে। তো জামা কাপড় রাখা, আমার পুরনো খবরের কাগজ পড়তে খুব ভাল লাগতো, খুব ভাল লাগতো। আমি এখনো ধরুন পুরনো খবরের কাগজ কোথাও পেলে আমি পড়ি, ধরুন আইডল বসে আছি, সেলুনে বসে আছি, কিছু করার নেই, পুরনো একটা নিউজ পেপার রাখা আছে, সেটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি। তো সেরকমই পুরনো খবরের কাগজ দিয়ে র্যাপ করা সেই জামা কাপড় আমি পড়ছি। যখন একটা বিজ্ঞাপন বেরিয়েছে যে কলকাতায় FM আসছে, যারা যারা ইন্টারেস্টেড তারা এই ঠিকানায় যোগাযোগ করুন। তারপরে আমি ডেট দেখলাম ওই কাগজটা, দেখি অলরেডি 7 দিনের একটা ইন্টারভিউ স্প্যান ছিল, তার মধ্যে 6টা দিন চলে গেছে। পরের দিন, তার পরের দিন ছিল লাস্ট ডে অফ ইন্টারভিউস। আমি তো ভাবছি, আমার তো রেডিও শোনার খুব শখ, আর আমি ছোটবেলা থেকে রেডিও শুনেই বড় হয়েছি, আমার বাড়িতে টিভি ঢোকে অনেক পরে টিভি আসে, রেডিও শুনেই বড় হয়েছি, রেডিও শুনেই মানুষ, আমার রেডিওতে কাজ করার একটা সুপ্ত ইচ্ছে ছিল। আমি ভাবলাম অ্যাপ্লাই করব, কিন্তু 6টা দিন তো কেটে গেছে, আর যাদের যাদের অ্যাপ্লাই করা তারা মোটামুটি এই 6টা দিনের মধ্যে অ্যাপ্লাই করে ফেলেছেন, তো আমার আর কোনো চান্স নেই। কিন্তু আমার এক বন্ধুর জোর জবরদস্তি করে আমায় সেই অ্যাপ্লিকেশনটা ভরতে সাহায্য করে, এবং আমি সেটা গিয়ে জমা দিই পরের দিন। একটা ক্যাসেটে নিজের ভয়েস রেকর্ড করে নিয়ে গিয়েছিলাম, হিন্দি বাংলা ইংলিশ 3টে ভাষায় রেকর্ড করেছিলাম, এবং সেই ক্যাসেটটা জমা দিয়েছিলাম। তার পরের দিন ল্যান্ডলাইনে ফোন আসে, দেখা করতে বলা হয় আর কি। তো আমি যাই দুপুরবেলা, আর তারপর আমার আর একটা ইন্টারভিউ হয়, তারপর সাবসিকুয়েন্টলি আরো 2-3 বার ইন্টারভিউ হয়, অ্যান্ড ফাইনালি আই ওয়াজ সিলেক্টেড। সো দ্যাটস হাউ আই গট ইন টু রেডিও। সো আমার রেডিও জীবন, আমার ক্যারিয়ারের জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো ওই ধোপার কাছে, যিনি নিজেও জানতেন না, জানতেন না মানে তিনি বুঝতেও পারলেন না যে তিনি আমার অ্যাকচুয়ালি কত বড় উপকার করলেন, আমার লাইফে কত বড় উপকার করলেন। সো সেই ধোপা এখন আর নেই এই পৃথিবীতে, কিন্তু আক্ষরিক অর্থে একজন ধোপার বিরাট বড় কন্ট্রিবিউশন রয়েছে আমার জীবনে। সো এটা আপনাকে জানানোর ছিল, থ্যাংক ইউ সো মাচ। আপনারা খুব ভালো থাকবেন, আমাকে আবার অন এয়ার ফিরতে হবে, বাট আই জাস্ট ওয়ান্ট টু টেক অ্যান অপরচুনিটি, ছোট্ট 10 মিনিট বের করলাম আপনাকে থ্যাংক ইউ বলার জন্য, যে 24 বছর পেরিয়ে 25-এ পা দিয়েছে সকালম্যান মীর অন রেডিও। হোপফুলি নেক্সট ইয়ার একটা বড় সেলিব্রেশনের আয়োজন করতে পারবো, অ্যান্ড যতদিন আমি আছি ততদিন চেষ্টা তো করব রেডিও চালিয়ে যাওয়ার। থ্যাংক ইউ সো মাচ, বাংলাদেশ থেকেও প্রচুর লোকজন আমায় উইশ করেছেন, থ্যাংক ইউ ভেরি ভেরি মাচ, খুব ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার কথা হবে, দেখা হবে এই পেজের মাধ্যমে ভেরি ভেরি সুন, থ্যাংক ইউ সো মাচ।